Today the word become like a prophetic. I told us for saying it. But in Odisha, I did 37 meetings. The people of Odisha has reposed faith in the leadership of Prime Minister. I got the hint. But I did not realize that victory will be so huge. I think getting Odisha, Arunachal, Andhra Pradesh, and our friendly party in Sikkim. So if you also notice this election from NEDA point of view, we own two important states, Sikkim and Arunachal, in the state assembly election. Today, we are in power in all the northeastern states except Mizoram. Arunachal we own for third time. People initially told us that we get northeastern state by defection. But Arunachal has owned consecutively three times and proved that we do politics in the northeast with the blessings of people, not with the defection. There are 542 seats. How can I explain one by one? I can talk about Guwahati seats that we own with a huge margin. Whether we own a seats in Uttar Pradesh or not, that can be explained by my counterpart in Uttar Pradesh or Uttar Pradesh BJP. For me, Guwahati is equally important than any other seats. So I must celebrate Guwahati's victory. Victory in Tezpur, victory in Dibrugarh, victory in Lakhimpur. Why should I discuss a single seat in somewhere in the landscape of the country? Are you going to reach out to ZPA? Because there is no need. NDA has absolute majority. There is no crisis. Tomorrow all the leaders of NDA have been invited. Our president of AGP and UPPL, Pramod Bor, will also join in that meeting. On 6, 7 or 8, Prime Minister will be elected, I don't know, as a leader of the political party, or the leader of the front. Then on a good day, I am sure Prime Minister will take vote. After taking vote, if he feels necessary of some more party, he will reach it out. But as of now, there is no instruction from anybody to reach out to any party. Sir, do you think that this election makes a history, it will remain in the history of our country because no Prime Minister has got mandate for the third consecutive time after Pandit Nehru. I am sure that Prime Minister Modi will also break. As the longest serving Prime Minister, after you will also break the record of Nehru also as the longest serving Prime Minister in due course of time. But today, I am very happy that with 40% Muslim votes in Assam, I could give 11 seats to my party out of 40. হুগুড়ি নগাঁও যোরহাট তিনিটা সমষ্টিরে পরাজয় কারণ আমি বিচারিব লাগিব কিন্তু 14টা তো জিকা কথা নাছিলে এতিয়া আপনালকে যদি গুয়াহাটীত জিকার কারণটো মোক নুশুনে তেজপুরত জিকার কারণটো নুশুনে আর যোরহাট আর নগাঁও আর হুগুড়ির হারার কারণটো শুনি থাকে এই কেনেকুৱা কথা হব পারে 11টা সিটত আমি জিকিছো ভাই তরুণ গগৈ জিকা নাছিল 11টা সিটত ইয়াতকৈ কি ডাঙৰ ফুর্তি হব পারে 93খন বিধানসভা আসনত জিকিছো কোনো দিনে কোনো সরকারে জিকা নাছিল 93খন বিধানসভা আসনত যোরহাট হারিছো যোৱাবাৰ কলিয়াবৰত হারিছিল এবাৰ কলিয়াবৰত জিকিছো যোরহাট আমি 29ত আকৌ জিকি লম 100 লৈকেতো গলোৱে না 93 হলে আৰু 7খন লাগে গতিকে মই মিশন 100 হয় মিশন 95 হয় এইটো সময়ত দেখা যাব এটা মনত আছে মই এবাৰ মিশন মানে 100 ভৰি দিম বুলি ভাবিছিলোঁ অলপ 7 নম্বৰ কম হৈ গ'ল এইটো বেলেগ কথা কিন্তু ইলেকশ্যনত ৰাইজৰ উৎসাহ উদ্দীপনা দেখি মই ভাবিছিলোঁ যে 100 চুই দিম কিন্তু 93 190 পাৰ হোৱাৰ পিছত 93 100 কি পাৰ্থক্য আছে স্যার এনডিএ এলআইজ এনডিপিপি এনপিএফ এণ্ড এমপিপি হেভ লষ্ট ইজ দেৰ এ কনচাৰ্ন দেৰ আৰ ষ্টেট লেভেল ইছ্যু
particularly in this election, Meghalaya, Nagaland and Manipur, a particular religion openly went against our government in those states, or openly done against the NDA. And that religion has tremendous followers in those states. So that has made the difference. It is not a political defeat, because nobody can fight with a religion. So if tomorrow all the Shankaracharya seats and say that Himanta must lose, how can I fight with all the four Shankaracharya? So in Nagaland, in Manipur, and in Meghalaya, the specific reason is that a particular religion or leader of those religion works against the certain political party. Usually they do not interfere in politics, but this time, for whatever reason, they interfered in politics, including Assam. Even Assam also, we could not get vote of that particular religion, because for whatever reason I have seen in the field, they have openly worked against the NDA this time. So that's my observation. But specific reason why Meghalaya has been lost, NDP has been lost, you have to ask from Mr. Rio and Mr. Sangma. But for us, we own in Arunachal Assembly as a BJP, that's history. And in Northeast, we improve our tally also than last time. As a Northeast, BJP's tally has also improved. Our lead is not 93, 94. I mean, Golok Ganja Pro last cover I see, I mean, JP Hadi. But again, 94 seat out, I mean, I can't like assembly. Tarmane, Sabisot result ki over Adiya Manuya Diye Dile, Jiki Borgana like a Baisot Titas, Tesot Titas. 63টা সিটৰ বিপৰীতে আমি পালো 94টা সিট 94 গতিকে অসমবাসী ৰাইজে মোক ইয়াত কৈ আৰু কি দিব ইমান মৰম তিনি বছৰ সিএম ইমান মৰম তৰুণ গগৈ ডাঙৰীয়াৰ ভিতৰত ইমান জিকা নাই তাৰ আগতো জিকা নাই ইমান সিট দিছে ইমান আসন দিছে তাতকৈ আৰু কি মৰম দিব গতিকে মৰমখিনি অহা দুই বছৰ আৰু বেছিকৈ কাম কৰি আমি উভতাই দিম মৃণাল শইকীয়াই নরেন্দ্র মোদী ডাঙরিয়াক অভিনন্দন জানা কংগ্রেসের বিজয়ী প্রার্থী এজনক অভিনন্দন জানাইছে তারপর মূর ধারণা হয় যে মৃণাল শইকীয়া হয়তো বহুদিন বিজেপি না থাকি কারণ মূর সকলের তো ব্যক্তিগত স্বাধীনতা প্রথম অভিনন্দন কাক জানাব লাগছিল নরেন্দ্র মোদী তারপর অভিনন্দন জানাব লাগছিল কামাখ্যা দাসাক নিজের সমষ্টির এমপি গতি নরেন্দ্র মোদীক অভিনন্দন জানা নাই কামাখ্যা প্রসাদ দাসাক অভিনন্দন জানা নাই কংগ্রেসের ক্যান্ডিডেট এজনক অভিনন্দন জানাইছে তারপর মই যেটু পলিটিক্যাল রিডিং মূর ধারণা হয়তো মৃণাল শইকীয়া বহুদিন বিজেপি না থাকি তেনেকা মূর একটা ধারণা হয় এটা সভাপতি সুদিব কিন্তু মই ধারণা করো ধর এটা কেদিনমান আগে জয়ন্ত মল্ল বড়ুয়াকে সমালোচনা করলে জয়ন্ত মল্ল বড়ুয়াইতো নিজের সমষ্টির 60,000 লিট লই ললে 65,000 লিট লই ললে 60,000 লিট লই ললে গতি 60,000 লিট লওয়া মানুষজন লিট নোলা মানুষ এজনে যেটা সমালোচনা করে আপনি কি উত্তর দিব এই কারণে মই যেটু বুঝি পাও যে আমালেকে বহুত কংগ্রেসের মানুষ আহিছে দুই এজন তো বিজেপিরপরাও কংগ্রেসর যাব আজি দিনটো আমার কাম আমি যদি সচা বিজেপি হয় পুরনা নতুন যিয়ে বিজেপি নহব আজি আমার প্রথম কাম হল মোদী ডাঙরিয়াক অভিনন্দন দিব যদি মোদী ডাঙরিয়াক অভিনন্দন নিদি মই রাহুল গান্ধীক অভিনন্দন দিব যে কিয় অভিনন্দন দিল আপনি 98টা সিট কিয় অভিনন্দন দিল যে 11টা সিটত জিকার কারণে সিএমক অভিনন্দন দিব নালাগে তিনিটা সিটত জিকার কারণে কংগ্রেসক অভিনন্দন দিব লাগে তার মানে মানুষজনে নিশ্চয় রাজনৈতিকভাবে সিদ্ধান্ত করে লৈছে যে মই বিজেপিত না থাকো এইটো তেওঁ নিজৰ এটা সিদ্ধান্ত তাতো বেয়া পায় ভাল পায় লাভ নাই মানুহৰ নিজৰ সিদ্ধান্ত লোৱাৰ অধিকাৰ আছে এজন মানুহৰ এতিয়া বহুত মানে আমাৰ তাত আহিছে কংগ্ৰেছৰ খুব আছে আমাৰ তাত যোগদান কৰিছে আমাৰ প্ৰতি খুব থাকিব কংগ্ৰেছৰ যোগদান কৰিব মানুহকতো আপুনি
এটা পলিটিক্যাল পার্টিতো মানুষে সহি করে না যে জীবনলেকে আমি বিজেপিতে থাকি, গতি কিনা ক্ষোভ থাকিব পারে। ক্ষোভটা মোক কলে মই বুঝি পাম, যেহেতু মোক কোয়া নাই গতি মই বুঝি পাম বা সভাপতিকেও কোয়া নাই গতি মই বুঝি পাম যে হয়তো ভাবিছে যে মূল ক্ষোভটা মুখ্যমন্ত্রী বা ভবেশ কলিতায় উপশম করব নয়। গতি মই আন দলত গই তাতে মই রাজনীতি করি, আমার শুভেচ্ছা থাকিব, আমি কিয় বেয়া পাম? আপনার আপনাদের ঠাকর টকর যে শব্দ কয় এই আপনার শব্দ, কিন্তু গগৈ ফর্মুলাটা ফেল হয়ে গেল, ফেল হয়ে গেল নে? আজি আপনাদের সব সর্বানন্দ সোণোৱাল হারিব বলে কোয়ার পিছতো 3 লাখ ভোট জিকিছে, আর মনোজ ধানোৱা নিজে নুঠিলে মার্জিনটা 4 লাখের উপর গলে, গতি কত আমার ক্ষতি করলে? ডিব্রুগড়ের প্রত্যেক এসেম্বলি সিট আমি জিকিছো, প্রভাব পেলাব, আমি 93 যাব ক্লাস হব, কারণ ভোটত যাবার আপনি যদি হিসাব করে নাহরকটিয়াতো আমি হারিছি, কংগ্রেস আর জাতীয় পরিষদর ভোট লগ লগাই দিলে, বিধানসভাত আমি নাহরকটিয়াতো হারিছি, আর দুলিয়াজানত যদি কংগ্রেস আর জাতীয় পরিষদর ভোট লগ লগাই দিলে আমি দুলিয়াজানতো হারিছি, কিন্তু দুইটা লগ লগার পিছতো এবার আমি নাহরকটিয়া দুলিয়াজানত জিতল, তার মানে ডিব্রুগড়ত আমি পলিটিক্যালি ইম্প্রুভ করলো না। আর যোরহাটরও যদি আপনাদেরকে সোধে, কংগ্রেস আর জাতীয় পরিষদর ভোট আর রাইজর দলের ভোট যদি 3টা লগাই দিয়ে যোরহাটত আমি বিধানসভাটা জিকাম, যোরহাটত 2021 বিধানসভাটা আমি জিকাম, গতি কোনো পরিবেশ পরিবর্তন হওয়া নাই। 2021 যদি বিধানসভা ইলেকশনত রাইজর দলে ইমান ভোট পাইছিল, জাতীয় পরিষদে ইমান ভোট পাইছিল, আর কংগ্রেসে ইমান ভোট পাইছিল, 3টা যদি লগাই দিয়ে মোটামুটি তাত জিকিছে, সেখানে ডিব্রুগড়ত আমার আগতকে আমি বেটার হয়ে গেল, যে গোটে কেটা বিধানসভা 2টা সিটত আমি হারিছিল, কিন্তু লোকসভাত আমি গোটে কেটা সিটতে জিতল, আর আপনাদের আমার মার্জিন দেখিছে, আমি মঙ্গলদৈ জিকিছো 3.5 লাখ, প্রথমবার বড়ো অনাবড়ো সংঘর্ষর অবসান ঘটাই পমিলা রানী আমার আমার এমপি আসলে সানসুমা খুঙ্গুর বসুমতারীর পিছত প্রথমবার বড়োলেন্ডত বড়ো সমাজের এমপি জিকিলে, বড়ো আর অনাবড়োর যুদ্ধর আমি অবসান ঘটুয়া, অসমৰ জাতীয় জীৱনের কারণে ভাল খবরবিলাক আপনাদের পাব, যে বড়ো কোন গগৈ কি হয়েছে এটা বাদ দিয়ক, বড়ো আর অনাবড়োর যুদ্ধ আমি শেষ করব, আপনাদের সেইটে মনটা ভাল নলগাব পারে, কিন্তু অসমের কারণে 100 বছর পিছতো অসমৰ বুৰঞ্জীয়ে লিখিব যে কোনজন মুখ্যমন্ত্রীর দিনত বড়ো আর অনাবড়োর যুদ্ধ শেষ, আজি অনাবড়ো মানুষে ভোট দি জয়ন্ত বসুমতাৰী জিকালে, বরপেটার দরে সিটত যত আমি অসমীয়া মানুষে নিজের অস্তিত্ব হেরুয়াই পেলাইছি সেই সিট আমি উভতাই আনি, মহাপুরুষ শঙ্করদেব আর মাধবদেবর কর্মভূমি তাক আমি উভতাই আনি, বটদ্রবা সমষ্টিত আমি পিছুয়াই গেছিল, এবার বিধানসভাত নগাঁও বটদ্রবাত আমি লিড লই গেল, 40,000 ভোটত আমি লিড লই, আমার জাতীয় জীবনের যান দুঃখ লগা পঞ্জী আছিল, যান দুঃখ লগা দস্তাবেজ আছিল আমি সকলো পরিবর্তন করে লই গেছি, কাজিরঙা যে কলিয়াবর কাজিরঙাত কারোবার দপদপনি আছে এটা আমি এজন থলুয়া লোকর তাত আমি তাক আমি তাত এমপি করি, আজি ইমান দিনে সেই সমষ্টিবিলাকৰ রাজনৈতিক ভবিষ্যৎ আনে নির্ধারণ করেছে, গতি এই ইলেকশনে অসমীয়াক বহুত শিকাই থাকে, বরাক ভ্যালীত 2টা সিটে আমি পাব, ডিলিমিটেশনের পিছত তার 2টা সিট কমিলে, তার পিছতো সন্তোষ মোহন দেবেও 2,60,000 ভোট জিকিব পৰা নাছিল, সন্তোষ মোহন দেবর দরে টাওয়ারিং লিডার কেতিয়াও 2,60,000 ভোট জিকা নাছিল, পরিমল শুক্লবৈদ্য এইবার 2 লাখ ভোট ক্রস করে জিকিব, গতি এজন দুজন ব্যক্তির এটি ঠিক আছে ইলেকশনত
126টা সিটতে হিমন্ত বিশ্ব শর্মা কেনেকে জিকে? কিন্তু আমি যিমান জিকিছো অসমৰ মানুহে আমাক বহুত দিলে, কংগ্রেসক অক্সিজেন দিলে, আমাক ভিটামিন বি কমপ্লেক্স দিয়ে আগুয়াই যাও। হব আজিলেকে অসমৰ কোনো ৰাজনৈতিক নেতাৰ বিৰুদ্ধে ৰাষ্ট্ৰীয় নেতাই অসমত আহিলে কমেন্ট কৰিছিল, কিন্তু দিল্লীৰ প্ৰেছ কনফাৰেন্স অসমৰ মুখ্যমন্ত্ৰীৰ বিষয়ে আলোচনা কৰা নেশ্যনেল পলিটিকেল পাৰ্টিৰ স্পোক্স পাৰ্চনে অসমৰ মুখ্যমন্ত্ৰীক বিৰুদ্ধে টুইট কৰা, অল দিজ হেজ হেপেন উইথ মি, দিজ আৰ চ' আই এনজয় দিজ নিউ ফাউণ্ড পজিশ্যন অফ আৱাৰ ষ্টেট কি ডেট আসাম ইজ নাও ইন দ্য প্ৰফাইল, আসাম হেজ বিকাম চ' ষ্ট্ৰং ডেট জয়ৰাম ৰমেশ টুডে ইজ নট টুইটিং এবাউট যোগী আদিত্যনাথ, হি ইজ নট টুইটিং এবাউট একনাথ সিন্ডে, হি ইজ নট টুইটিং এবাউট মোহন যাদৱ, হি ইজ নট টুইটিং এবাউট ভজনলাল শৰ্মা, বাট হি ইজ টুইটিং এবাউট হিমন্ত বিশ্ব শৰ্মা। চ' ইউ কেন থিংক এবাউট, ইউ কেন থিংক এবাউট ডেট হাউ মাই ষ্টেট আসাম হেজ গ্ৰ'ন ইন দ্য নেশ্যনেল পলিটিকেল লেণ্ডস্কেপ। চ' আই উড লাইক টু থেংকস জয়ৰাম ৰমেশ ফৰ গিভিং মি এ ৱাইড পাব্লিচিটি ডেট উই অন 11 ছিক্স। মই প্ৰথম দিনা কৈছিলো 11টা ছিট আৰু আপোনালোকে মোক সুধি দেখিছিল যে 12টা হ'বনে, মোৰ 12টাটো মোৰ মাইণ্ডত নাছিল। গতিকে এটা প্ৰমাণ হয় যে মই ইলেকশ্যনৰ আগত যি কওঁ সেইটো হয়। এতিয়া মই এতিয়া কৈ গ'লো যে 26ত আমাৰ অংক 90-100 হৈ টেক পাৰ্টি ৰাইজ আৰু আমাৰ ভোট দিয়া সকলো ভোটাৰদাতা ৰাইজলৈকে ধন্যবাদ জনাইছোঁ। প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ শপত গ্ৰহণ অনুষ্ঠানৰ দিনা আমি আমাৰ ৰাজ্যটোক ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰ্যকৰ্তাসকলে বিজয় উৎসৱ আমি পালন কৰিম, তাৰ বিষয়ে আজি আমি বিতংকৈ আলোচনা কৰিম। অসমত শাসকীয় দলে আজিলৈকে কেতিয়াও 11খন আসনত বিজয়ী হোৱা নাছিল। ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে অসমতো এক বিৰল কৃতিত্ব স্থাপন কৰিলে যে সমকালীন সময়ত শাসকীয় দলে 11খন আসনত বিজয়ী হোৱাৰ যিটো কৃতিত্ব, সেই কৃতিত্বৰো অধিকাৰী হ'বলৈ অসমবাসী ৰাইজে আমাক সুবিধা দিলে, তাৰ বাবে মই অসমবাসী ৰাইজক ধন্যবাদ জনাইছোঁ। দ্বিতীয়তে 11খন লোকসভা নিৰ্বাচনৰ বিজয়ক যদি আমি বিশ্লেষণ কৰোঁ, সমান্তৰালভাৱে আমি 93খন বিধানসভাত আমি বিজয়ী হৈছোঁ। যোৱা বিধানসভা নিৰ্বাচনৰ সময়ত আমি 74খন আসনত বিজয়ী হৈছিলোঁ। এইবাৰৰ নিৰ্বাচনৰ বিশ্লেষণত আমি দেখা পাওঁ যে আমি 93খন আসনত বিজয়ী হ'বলৈ সক্ষম হৈছোঁ। বহুকেইটা সমষ্টিত আমাৰ দল আৰু আমাৰ সহযোগী AJP দলৰ জিকাৰ ব্যৱধান যোৱাবাৰৰ নিৰ্বাচনৰ তুলনাত বহু গুণে বৃদ্ধি হৈছে। সামগ্ৰিকভাৱে অসমত NDA নিজৰ ভোটৰ পাৰ্চেণ্টেজ বঢ়াবৰ বাবেও সক্ষম হৈছে। মই অসমবাসী ৰাইজক এই গোটেই সফলতাসমূহৰ বাবে মোৰ দুৱাই কৃতজ্ঞতা জনাইছোঁ আৰু মই আকৌ এবাৰ কথা দিছোঁ যে আমি সকলোৱে অসমক ভাৰতৰ এখন বিকশিত ৰাজ্যলৈ ৰূপান্তৰ কৰাৰ বাবে আমি আমাৰ কৰ্মযজ্ঞ অব্যাহত ৰাখিম। তৃতীয়বাৰ মোদী ডাঙৰীয়াৰ চৰকাৰখনে যাতে অসমৰ প্ৰতি সকলো ধৰণৰ ন্যায়োচিতভাৱে
আমাক কেন্দ্রীয় সরকারের আসনি সমূহর সুবিধা দিয়ে তার বাবেও মই কেন্দ্রীয় সরকারের যোগাযোগ অক্ষুণ্ণ রাখি। নির্বাচনের মাজতে প্রধানমন্ত্রী মোদী ডাঙরিয়ায়সী রাইজক ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এখনো উপহার দিয়ে তখন ধন্যবাদ জানার রাজহুয়ার সুযোগ পয়া নাছিল। আজি মই তখন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট উপহার দিয়ার বাবেও ধন্যবাদ জানাইছো। 11 জন সংসদত আমি মোদী ডাঙরিয়াক আনুষ্ঠানিকভাবে শপথ লওয়ার পিছত গুয়াহাটীত আমি কেন্দ্রীয়ভাবে সম্বর্ধনা জানাম আর রাজ্যিক সভাপতি ভবেশ কলিতা ডাঙরিয়ায় এই সম্পর্ক যাবতীয় ব্যবস্থা গ্রহণ করি। আপনার যদি কিনা প্রশ্ন কামিং টু এ গভর্নমেন্ট ফর থার্ড টাইম ইটস এ বিগ বিগ থিং। এ স্টুডেন্ট ক্যান এক্সপেক্ট 100 but if he gets 99 and yet get admission in the Indian Institute of Technology, he should be remain happy. It is not that you have expected the moon and you got the sky and you will be upset for that. Today we got 240 seats and our nearest rival Congress has got just 98 seats. So the difference between Congress and us is 142 seats. So this is a unique achievement. First time after Jawaharlal Nehru, Prime Minister Modi has achieved. So we must enjoy the victory and we must celebrate the victory. তিনিখন আসনত মই আগৰ প্ৰায় 11খনতে জিকিম বুলি কৈছিলোঁ। মই আপোনালোকক কৈছিলোঁ 11.5খনত মই আছোঁ, 11.5খন যেনিবা 12 নহ'ল। কিন্তু প্ৰথমৰ পৰাই মই 11খনত জিকিম বুলি কৈছিলোঁ, মই 11খনতে জিকিছোঁ। মইতো কেতিয়াও 12খনত জিকিম বুলি কোৱা নাই, 12খন জিকিলেহে যোৰহাটটো যোগ হ'লহেঁতেন। মইতো সদায় আপোনালোকে যেতিয়াই মোক সোধে যে 12 হলগৈ নেকি, মই আপোনালোকক সদায় উত্তৰ দিওঁ 12 মোৰ হোৱা নাই, মই 11তে আছোঁ, 11.5ত আছোঁ। গতিকে মোৰ আশা 11 আছিল, মই 11 পাইছোঁ। যোৰহাট বুলি নহয়, আমি ধুবুৰীটো হাৰিছোঁ, যোৰহাটতকৈ ধুবুৰীত আমি বেছি ভোটত হাৰিছোঁ। এই ইলেকশ্যনত যদি আটাইতকৈ কোনোবাই ভাল বিদাল কৰিছে ৰকি বলুছেনে কৰিছে, ভাৰতৰ ভিতৰতে হায়েষ্ট মাৰ্জিন লৈ যদি কাৰোবাক আজি আমি হিৰো বনাব লাগে, যে কাৰোবাক যদি এই ইলেকশ্যনটো ব্যক্তিগতভাৱে যদি ক'ব লাগে যে নহয় কোনে আটাইতকৈ ভাল কাম কৰিলে বা ভাল ৰিজাল্ট কৰিলে, তেতিয়া আটাইতকৈ এই ইলেকশ্যনত যদি নায়ক কোন বুলি সোধে অসমত, এই ৰকিব উলছেনক ক'ব লাগিব 10 লাখ ভোটত জিকিছে। গতিকে 10 লাখ ভোটত জিকা কিয় জিকিছে তাৰ মই বিশ্লেষণ কৰিব নাযাওঁ। আমি যোৰহাটত হাৰিছোঁ, নগাঁৱত হাৰিছোঁ, ধুবুৰীত হাৰিছোঁ, 3টা ছিটত হাৰিছোঁ, 11টা ছিটত জিকিছোঁ। তৰুণ গগৈয়েও কেতিয়াও 11টা ছিটত জিকি পোৱা নাই। 93খন এছেম্ব্লিত আমি জিকিছোঁ, আজি যদি ইলেকশ্যন হ'লহেঁতেন আমি 93খন আসন পাই জিকিলোঁ। অসমৰ মানুহে ইয়াতকৈতো আৰু মোক নিদিয়ে, কিমান দিব? মানুহেওতো দিয়াৰ এটা লিমিট থাকিব নহয়, সকলো মোকে দিব আৰু কাকো নিদিব তেনেকুৱাটো হ'ব নোৱাৰে। স্বাভাৱিক কথা, যদি আই চি ইউত থকা পেচেণ্ট এজনে অক্সিজেন পায় তেওঁলোকৰ কাৰণে এইটো আনন্দৰ কথা, মইতো ভিটামিন পাইছোঁ, 9 আছিলোঁ 11 হ'ল। গতিকে কংগ্ৰেছে মোৰ মতে দি 4খন আছিল, তিনিখনতে থাকিলে তেওঁলোকে অক্সিজেন পাইছে, অসমৰ মানুহে তেওঁলোকক জীয়াই থকাৰ অক্সিজেন দিলে, যে বিৰোধী পক্ষ হিচাপে এটা পাৰ্টি থাকিব লাগে, গতিকে 3খন আসন দিছোঁ আপোনালোক থাকক। কিন্তু অসমৰ মানুহে মোক ভিটামিন দিছে, 9খন আছিলোঁ 11খনলৈকে গ'লোঁ, 74খনত জিকিছিলোঁ, 93খনত জিকিলোঁ। আৰু এই ইলেকশ্যনৰ ফলাফলটো করিমগঞ্জত 2 লাখ মুসলমান মানুষের ভোট বেশি থাকার পিছতো করিমগঞ্জ আসন বিজেপিয়ে জিকিবলে সক্ষম হয়েছে। গতিকে ইয়াতকৈ বিজেপির কারণে ইয়াতকৈ কৃতিত্ব কি হব? এই অফিসটা ইমান লাকি,
যে আজি বিজেপির সর্ববৃহৎ বিজয় আমি ইয়ার পালো। শাসকীয় পক্ষ আজিলেকে এগারোখন আসন পাব পৰা নাই, আমি এগারোখন আসন পালো। আর আপনাদের যদি আলোচনায় করব খোঁজে গৌরব গগৈতকৈ রকিবুল হুসেনটা আলোচনা করব, কারণ অমিত শাহ আর প্রধানমন্ত্রীতকৈ রকিবুল হুসেনে বেশি ভোট দিয়ে। স্যার রকিবুল হুসেনে আজমলক নো হুয়ার করে দিলে নাকি? মই ভাবো যে আগতে অসমত মুসলমান মানুষের ভোটের অধিকার আজমল আর কংগ্রেস আছে, এইবার অসমর মুসলমান মানুষের ভোটের একচ্ছত্রী সম্রাট কংগ্রেস। আগতে দুইটা পার্টির মাজত সেই ভোটটুলৈ কাজিয়া পেচাল আছে, এইবার নগাঁও আর ধুবুরীর বিজয়ে। নগাঁওত যদি আপনাদের চাই গোটেকটা হিন্দু মানুষ বাস করা সমষ্টিত আমি লিড করছো, আর মুসলমান মানুষ থাকা সমষ্টিত মধ্যপুরে লিড করছে। তেনেকে ধুবুরীত এগারোটা মুসলমান জনবহুল সমষ্টিত লিড লৈ রকিবুল হুসেনে জিকিছে। গতি আজমল আর কংগ্রেস সংখ্যালঘুত কোনে আটাইতকৈ বেশি ভোট পাব পারে এই যুদ্ধখনত নিশ্চিতভাবে কংগ্রেস বিজয়ী হয়েছে, কিন্তু তার লগত তো আমার কেতিয়াও সম্পর্ক নাই, তারপরা তো আমি মাইল মাইল দিব। আই মাস্ট থ্যাংক দ্য পিপল অফ উড়িষ্যা। When I last met the journalist in Odisha,